আর যে দু ধরনের কাফ আমরা দেখতে পাই, তার মধ্যে একটা হচ্ছে অ্যাকিউট কাফ। যে কাফ 3 সপ্তাহের মধ্যে সাধারণত সেরে যায়, সেই কাফকে আমরা বলি অ্যাকিউট কাফ। সাধারণত এটা ভাইরাল ইনফেকশনের কারণে হয়। আর আরেক ধরনের কাফ আছে যেটাকে আমরা বলি ক্রনিক কাফ। সাধারণত যে ধরনের কাশি, যদি কোনো কাশি 3 সপ্তাহের ওপরের বেশি হয়ে যায়, তাহলে সেই ধরনের কাশিকে ডাক্তারবাবুরা ক্রনিক কাফ হিসাবে গণ্য করেন। এই ধরনের কাফ শরীরের ডিজিজের কারণে হতে পারে, সিওপিডির কারণে হতে পারে, বা অ্যাস্থমার প্রবলেমের কারণে